একটা সময় অনেক কিছু পেতে চাইতাম। ছোটবেলায় সবার আগে নজর পড়তো দোকানের ওই দামি পুতুলটার দিকে। ইচ্ছে করতো তোমার থেকে আবদার করে ওই পুতুলটা চেয়ে নিই। তুমি আমার চোখের দিকে তাকিয়ে সেই ইচ্ছেটা জানতে পেরে হয়তো কিনেও দিতে। কৈশোরের ছোঁয়া পেয়ে যখন ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে গেল, তখন দামি দামি গয়নার আবরণে নিজেকে সাজাতে ভালোবাসতাম। তুমি সংসারে কাজের চাপে আমার অনেক আবদার হয়তো ভুলেও যেতে। তখন ভীষণ রাগ হতো তোমার উপর। আমি যে ছিলাম বড্ড অভিমানী, আর সেই অভিমানটাও দ্বিগুণ বাড়তে লাগলো যৌবনের সাথে তাল মিলিয়ে। এভাবেই ধীরে ধীরে আমি আত্ম অভিমানী হয়ে গেলাম। একবারের জন্য জানতে চাইনি, মা তুমি কেমন আছো? তোমার সাথে সময় কাটানোর আর ইচ্ছেই হতো না, কারণ আমার স্বপ্ন যে ছিল উচ্চবিলাসী। হারিয়ে গিয়েছিলাম আকাশ ছোঁয়া কল্পনার ভিড়ে। সেদিন বহু মূল্যবান টাকার প্রেমে পড়ে বুঝতে পারিনি তোমার প্রতিটি মুহূর্তের ভালোবাসার মূল্য কতখানি। তখন একবারের জন্য মনে হয়নি যে তুমি তো আমারই মতন একটি মেয়ে, তোমারও তো স্বপ্ন ছিল বহু, কিন্তু তুমি শুধুমাত্র আমার কষ্ট হবে ভেবে সব ইচ্ছে ত্যাগ করেছিলে। আর আমি সব কিছু পাওয়ার লোভে তোমার থেকে দূরে যেতে চেয়েছি বারবার। মাগো, সেদিন বুঝতে পারিনি যার মা আছে পৃথিবীতে সেই একমাত্র ধনী। আজ তোমাকে আমার গয়না করে রাখতে চাই, থাকবে গো মা আমার সাজঘরে। মাগো, আমি দোকান ঘরের ওই দামি পুতুলটা আর কিনতে চাই না। শুধু চাই তোমার হৃদয় ঘরের একমাত্র আদরের পুতুল হতে। রাখবে না গো মা আমায় তোমার পুতুল করে? আমি মা হতে চাই না মাগো, আমি তোমার মেয়ে হয়েই বাঁচতে চাই সারা জীবন। আমি সব জায়গায় ঘুরে দেখেছি, শুধু স্বার্থপরের বন্ধুত্ব আর লালসার কর্কশ ভালোবাসা। তোমার কোলের স্নিগ্ধতা আর শীতলতার মতো বহু মূল্যবান রত্নের ছোঁয়া আর কোথাও নেই। জীবনে অনেক কিছুর অভাব পেয়েছি, তুমি তোমার চির মধুর ভালোবাসা দিয়ে আমার সব অভাবটুকু পূরণ করেছ। কিন্তু তোমার অভাব যে পূর্ণ হবে না কোনোদিন কিছুর বিনিময়ে। তুমি যে সব কিছুর আধার, তুমি তো সকল যন্ত্রণার অবসান মা।